हेलो गाइस, नमस्कार, सत श्री अकाल। मैं आपका सहयोगी जीत आर्यन और आप सभी देख रहे हैं मार्केट रिव्यू। फ्रेंड, जैसा कि आज मैं जहां पर आ चुका हूं, आप तो जानते हो, देवस्मिता टेक्सटाइल जो कि शांतिपुर में है। फ्रेंड्स, यहां पर जैसे एक पहले के वीडियो में आप सभी को ऑफर दिया गया था, आज के इस वीडियो में भी आपको ऑफर मिलने वाला है। तो वीडियो को बिल्कुल स्किप मत कीजिएगा, लास्ट तक देखिएगा, क्योंकि इनके पास में साड़ियों का खजाना है। आपको जो बंगाल में साड़ी मिलता है, सारा वैरायटी एक ही छत के नीचे आप सभी को मिल जाएगा। इनका चार काउंटर है, यहाँ पर चारों का मैं आप सभी को मुआयना करवाना चाहूँगा। फर्स्ट जो काउंटर है वो आपका जामदानी का है, सॉफ्ट एंड हार्ड। इसके बाद में जो आप सामने देख पा रहे हैं, ये आपका हैंडलूम साड़ियों का है, जिसमें कॉटन, मर्सराइज कॉटन, इसके अलावा लिनन की भी वैरायटी है। आप देख सकते हो यहाँ पर आपको बहुत सारा वैरायटी मिलेगा। इनका जो चार काउंटर है, सब अलग अलग साड़ियों को वैरायटी इसमें रखा गया है। तो चलिए, इसके बाद में जो कॉटन, जो बंगाल तात की साड़ी होती है, वो मैं आप सभी को दिखाना चाहूँगा। इसके अलावा यहाँ पर आपको प्रिंटेड सिल्क की भी वैरायटी आप सभी को मिल जाएगी। जैसा कि ये इनका कॉटन की वैरायटी, सिल्क की वैरायटी यहाँ पर मिलेगी, आप देख सकते हो। तो आज के वीडियो में भी हम लोग बहुत सारा वैरायटी शो ऑफ करेंगे, दिखाएंगे, तो वीडियो में बने रहें, वीडियो को बिल्कुल स्किप ना करें। चलिए फ्रेंड्स, इनका जो फोर्थ काउंटर मैं आप सभी को दिखाना चाहूँगा, फोर्थ काउंटर पास में ही है, ज़्यादातर लोग ये मतलब यहाँ पर नहीं आते हैं। आप देख सकते हैं, ये इनका फोर्थ काउंटर है, ये आपका हार्ड जामदानी का काउंटर है। आप देख सकते हो पूरे काउंटर में जामदानी साड़ियों का भरमार है, पूरा भरमार, आप देख सकते हो पूरा भरा हुआ है। ये इनका जामदानी सॉफ्ट एंड हार्ड का काउंटर है। तो चलिए फ्रेंड्स, इस कंपनी के जो ओनर है दीपेंदु जी, उनसे बात करेंगे और यहाँ का टर्म एंड कंडीशन क्या है उन्हीं से जानेंगे। दीपेंदु दा, बहुत बहुत स्वागत है आपका। खूब भालो, खूब भालो। सबसे पहले हमारे व्यूअर्स को बताएं कि इस वीडियो में हमारे व्यूअर्स के लिए क्या ऑफर लेकर आए हैं। हमारे जो आगे जो ऑफर टा छिले सही ऑफर टा अखन चलछे, माने जदि कोनो कस्टमर मने करे जे 5% इंस्टेंट डिस्काउंट हो जाबे, আর না হলে 10,000 টাকা বিলিং এর উপরে একটা কাতান বেনারসি আমরা অফার দিচ্ছি। জি জি, আর 5,000 টাকা বিলিং এর উপরে একটা হ্যান্ডলুম। জি, 5,000 কা বিলিং করনে সে পারচেজিং করনে সে এক হ্যান্ডলুম সারি, 10,000 কা করনে সে এক বেনারসি সারি গিফট গিফট মিলেগা। আর 5% আপ মতলব কিতনা কা পারচেজিং করে, যদি কেউ বেনারসি না নাই তাহলে ইনস্ট্যান্ট 5% ডিসকাউন্ট হয়ে যাবে বিল। জি, अगर कोई 10,000 की परचेजिंग पे बनारसी साड़ी नहीं लेना चाहता है तो 5% का आपको डिस्काउंट ऑन द स्पॉट आपको मिल जाएगा। आपका टर्म एंड कंडीशन क्या है? আমাদের এটা টোটালটাই হচ্ছে হোলসেল। এবার যদি কোনো কাস্টমার আসতে না পারে, অফলাইনেও আমরা দিই। অফলাইনে আমাদের ভিডিও কলিং অপশন আছে, ভিডিও কলিং হচ্ছে বৈকাল 5টা থেকে 8টা পর্যন্ত। তা ভিডিও কলিংয়ের থ্রুতেও অনলাইনে নিতে পারে। আর অফলাইনে তো এসে নেওয়ার ক্ষেত্রে আমি প্রথমবার বলবো, এসে নেওয়ার ক্ষেত্রে খুবই ভালো, কারণ আমাদের স্টকটা ইয়েটা টোটাল দেখে কাস্টমার পারচেস করতে পারবে। কারণ আমাদের সব এক একটা সেকশানে এক একটা ডিজাইন রয়েছে, মানে আমাদের টোটাল এই বিল্ডিংটা কিন্তু শাড়ির, একদম শাড়ির জন্যই কিন্তু এই বিল্ডিংটা পুরো একদম করা রয়েছে। জি জি, দেখ রে ফ্রেন্ডস, अगर आप यहां पर नहीं आ सकते हैं तो उसके लिए भी फैसिलिटी है, ऑनलाइन घर बैठे आप परचेजिंग कर सकते हैं। वीडियो कॉलिंग नंबर ऑन स्क्रीन पे दिया गया है। और एक और बात मैं जानना चाहता हूँ कि ट्रांसपोर्ट कुरियर ऑल ओवर इंडिया, आउट ऑफ इंडिया क्या पॉसिबल है? हाँ हाँ, समस्त क्षेत्रे, माने ऑल ओवर इंडिया क्षेत्रे ट्रांसपोर्ट कुरियर, किंतु कोनो कस्टमर है तो ट्रांसपोर्ट कुरियर दरकार नहीं। बासे क्षेत्रे सेखाने चार्ज है तो अनेक कम होवे, जेमन शिलीगुड़ी, मालदा, दीघा, মেদিনীপুর, এগুলো হচ্ছে বাসে এক বস্তা মানে 120 পিস মাল 250 থেকে 300 টাকায় কিন্তু চলে যায়। সেখানে সেখানে ট্রান্সপোর্ট খরচা অনেকটাই বেড়ে যায়। সেক্ষেত্রে কাস্টমারকে আমরা সম্পূর্ণ গাইড করে দেবো, যে যাতে কাস্টমারের সুবিধা হয়, মানে মালটা নিয়ে যেতে পারচেসিং খরচাটা কম হয়, সেই ব্যাপারে আমরা সম্পূর্ণ গাইড করে দেবো। জি জি, আর আউট অফ ইন্ডিয়া? আর আউট অফ ইন্ডিয়ার ক্ষেত্রেও হচ্ছে আমাদের ইন্টারন্যাশনাল মালের ক্ষেত্রেও রেট অনেক কম আছে। বাংলাদেশে ডেলিভারি হয়, ইউএস, অস্ট্রেলিয়া, টোটাল মানে 800 টাকা 850 টাকা কেজিতেও মাল কিন্তু আমাদের চলে যাচ্ছে। আর যারা আর কি পার পিকো করতে, মানে ইন্ডিয়ার বাইরে যারা, তারা পার পিকো করে শাড়ি নেয়, সেক্ষেত্রেও আমরা কিন্তু সম্পূর্ণ ব্যবস্থা কিন্তু করে দিই।
जी जी, तो देख रहे हैं फ्रेंड्स, ऑल ओवर इंडिया, आउट ऑफ इंडिया दोनों पॉसिबल हैं। इनसे आप बात कर लें जो आउट ऑफ इंडिया से परचेजिंग करना चाहते हैं, पहले इनसे आप कॉन्टैक्ट करें, बात कर लें, उसके बाद में परचेजिंग करें। तो फ्रेंड्स, आप देख सकते हैं यहाँ पर हर तरह की फैसिलिटी आप सभी के लिए अवेलेबल है। फिलहाल अभी ऑफर चल भी रहा है, ये ऑफर कब तक रहेगा? ऑफर होते हमारे एकदम दीपावली पर्यंत ही ऑफर रहे। जी, ये आपका दीपावली तक ऑफर आपको मिलने वाला है, तो इस ऑफर का लाभ उठाएं और आज ही परचेज करें। तो लेट ना करते हुए वीडियो की शुरुआत करते हैं और इनका वैरायटी देखते हैं और आप सभी को दिखाते हैं। फर्स्ट वैरायटी क्या होने वाला आपका? हाँ, आज ये देखा वो हैंडलूम सेक्शन है, हैंडलूम ऊपर ही देखा ची, इटा स्टार्टिंग प्राइस होचे 150 টাকা। 150 से शुरुआत देख सकते हैं, 150 টাকা 14 হাত একদম উইথ বিপি। और सारे कलर्स वैरायटी आपको मिलेगा, ये देख रहे हो এরকম কালার ভ্যারাইটি হবে। 150 only 150 150 টাকা। चलिए नेक्स्ट वैरायटी की तरफ बढ़ेंगे हम लोग विद ब्लाउज पीस। ब्लाउज पीस सभी साड़ियों में आप सभी एक तरह का ची मधुबनी प्रिंट है ऊपर। जी जी, एकदम अनकॉमन आइटम है, এটা হচ্ছে 250 250 টাকা। जी जी, 250 के 250 रुपए 250 টাকা। একটা দেখাচ্ছি, এটা 180 টাকা। 180 का এমব্রয়ডারি ওয়ার্ক কে কটন সিল্ক ফেব্রিক 15 থেকে 20টা কালার अवेलेबल হবে। জি, এই একটা দেখাচ্ছি একদম খাদির উপরে আছে, এটা এটা দাম পড়বে 330 টাকা। 330 का है, 330 का है। এই একটা দেখাচ্ছি সানফ্লাওয়ার খাদির উপরে, এটা দাম পড়বে 220 টাকা। 220 का है, 220 का है। এই একটা দেখাচ্ছি মলমল কটনের উপরে, এটা দেখা মলমল কটন পুরো, এটা 220 টাকা। ये आपका टिश्यू মলমল के ऊपर में जा रहा है, 220 का है, 220 का है। এই একটা দেখাচ্ছি, এটা হচ্ছে প্রিন্টের উপরে, একদম সম্বলপুরি প্রিন্টের উপরে, ডিজিটাল প্রিন্ট, এটা কিন্তু উঠবে না, এটা হচ্ছে 350 টাকা। 350 only। আর যে ভি আমরা ভ্যারাইটি আপকো দিখা রহে হ্যায়, কিতনা কালারস আপকো মিল জায়েগা? 20 কালার अवेलेबल আছে। 20 কালারস আপকো মিলেগা। এই একটা দেখাচ্ছি একদম মায়ের মূর্তি, এটার দাম পড়বে 300 টাকা। অল ওভার ওয়ার্ক উইথ বিপি ফেব্রিক যা রহে। হ্যাঁ, এই একটা দেখাচ্ছি, এটা হচ্ছে কাঁথা স্টিচ প্রিন্ট করা আছে, এটার দাম পড়বে হচ্ছে 230 টাকা। 230 কা হ্যায়, কটন সিল্ক ফেব্রিক ইয়ে ভি হ্যায়। এটা কাঁথা স্টিচের উপরে, কটন সিল্কের উপরে কাঁথা স্টিচ ওয়ার্ক করা আছে, এটার দাম পড়বে 250 250 টাকা। 250 only কটন সিল্ক ফেব্রিক। একটা কটন সিল্কের উপরে ওয়ার্ক করা আছে, এটার দাম পড়বে 250 250 কি। এবার দেখাচ্ছি প্রিমিয়াম কিছু আসাম খাদির উপরে, এগুলো একটু রেঞ্জের, একদম পিওর আসাম খাদি হবে, এটার দাম পড়বে 1450 টাকা। 1450 কা হ্যায়, ইয়ে ভি বহুত সারে লোক মার্সারাইজড কটন ভি বলতে হ্যায় ইসকো, 1450 কি 1450। যে একটা দেখাচ্ছি একদম পিওর আসাম খাদির মধ্যে, এটার দাম পড়বে 1380 টাকা। 1380 কা হ্যায়, ইয়ে আপকা প্রিমিয়াম কোয়ালিটি কা কটন ভ্যারাইটি হ্যায় আর আপকা ওয়ার্ক কে সাথ আপকো মিলনে ওয়ালা হ্যায়। এই একটা দেখাচ্ছি পিওর ইতকতের উপর আসাম খাদি আছে, এটার দাম পড়বে 1450 টাকা। 1450 only 1450। ইয়ে ভি আপকা আসাম খাদি। এই একটা দেখাচ্ছি একদম পূজোর জন্য আনকমন করা আছে, ঘট ঘট করা, এটার দাম পড়বে 1550 টাকা। 1550 only 1550। ইয়ে ভি আপকা আসাম খাদি মার্সারাইজড কটন কে উপর মে যা রহা হ্যায়। এই একটা দেখাচ্ছি পিওর আসাম খাদির মধ্যে 1450 টাকা। 1450 only 1450 কি হ্যায় ইয়ে। ये सब कॉटन का प्रीमियम क्वालिटी का कॉटन ही है। एक तो देखा ची प्योर आसाम खादी मध्य, एक दाम पड़ बे 1980 टका। 1950 का ये देख रहे हैं, ये आपका जो वर्क है हैंड वर्क में जा रहा है और ये अच्छे क्वालिटी का कॉटन है विद ब्लाउज पीस। एक तो देखा ची प्रीमियम क्वालिटी आसाम खादी, एक दाम पड़ बे 1250 टका। ये देख रहे हैं 1250 का, ये भी आसाम खादी के ऊपर में जा रहा है, ऑल ओवर आपका ये हैंड वर्क में जाएगा। একটা দেখাচ্ছি প্রিমিয়াম কোয়ালিটির আসাম খাদি, এটার দাম পড়বে 1250 টাকা। এ ভি 1250 কা হ্যায়, আসাম খাদি কে উপর মে যা রহা হ্যায় অর হ্যান্ড ওয়ার্ক কে সাথ আপকো মিলেগা। এ একটা দেখাচ্ছি প্রিমিয়াম কোয়ালিটির আসাম খাদি, এটার দাম পড়বে 1280 টাকা। 1280 কা হ্যায়, 1280 কা, ইয়ে ভি প্রিমিয়াম কোয়ালিটি কা কটন ভ্যারাইটি হ্যায় আপকা, 100x100 কাউন্ট কা ইয়ে সব কটন হ্যায় উইথ হ্যান্ড ওয়ার্ক। এই একটা দেখাচ্ছি প্রিমিয়াম কোয়ালিটি আসাম খাদি, এটার দাম পড়বে 1350 টাকা। 1350 only 1350 কি অল ওভার আপকা এসা বুটা যায়েগা পুরে শাড়ি মে উইথ বিপি উইথ ব্লাউজ পিস যে আমরা লোক শাড়ি দিখা রে। এই একটা দেখাচ্ছি প্রিমিয়াম কোয়ালিটি আসাম খাদির মধ্যে, এটার দাম পড়বে 1380। 1380 কা হ্যায়, 1380 কা, ইয়ে যে আপ বুটা দেখ রহে হ্যায় ওয়ার্ক দেখ রহে হ্যায় ইয়ে আপকা হ্যান্ড ওয়েভ হ্যায় হ্যান্ড ওয়ার্ক মে যা রহা হ্যায়। এই একটা দেখাচ্ছি মণিপুরি আসাম খাদি, ডিজাইনটা একদম মণিপুরি স্টাইলে করা আছে, ইয়ে দেখ রে আসাম খাদি, এটার দাম পড়বে 1550 টাকা। জি জি, 1550 কা হ্যায় আর ইয়ে স্বস্তিকা ডিজাইন আপকো মিলেগা ইস শাড়ি কে উপর মে হ্যান্ড ওয়ার্ক কে সাথ আপকো মিল রহে হ্যায়।
একটা দেখাচ্ছি প্রিমিয়াম আসাম খাদি একদম 1450 টাকা ই আপনার 14 ইকত করা আছে 1450 কা ইকত ওয়ার্ক কে সাথে মিল রহা হ্যায় ই আপনার হ্যান্ড ওয়ার্ক কে সাথে একটা দেখাচ্ছি নীলেন বাটিক এর উপরে লিনেন বাটিক ইয়ে প্রিন্ট হ্যাঁ এটা দাম পড়বে 580 টাকা 580 কা হেল ইয়ে দেখ রহে হ্যায় প্রিন্ট মে যা রহা হ্যায় লিনেন ফেব্রিক কে উপর মে 580 একটা দেখাচ্ছি কটন সিল্ক এর উপরে পিওর হ্যান্ডলুম হবে এটা এটার দাম পড়বে 420 420 টাকা 420 কা 420 কা কটন সিল্ক ফেব্রিক এটা কাঁথা স্টিচ এর উপরে দেখাচ্ছি একদম মুর্শিদাবাদের সিল্কের উপরে কাঁথা স্টিচ ওয়ার্ক করা আছে জি জি এটার দাম পড়বে 2850 টাকা জি জি ইয়ে দেখ রহে মুর্শিদাবাদ সিল্ক উপর মে যা রহে হ্যায় আর ইয়ে কাঁথা স্টিচ ওয়ার্ক হোগা হ্যান্ড ওয়ার্ক মে আপকো মিলনে ওয়ালা হ্যায় 2850 কা 2850 রুপিস অনলি এই একটা দেখাচ্ছি কাঁথা স্টিচ ওয়ার্ক এর মধ্যে একদম মুর্শিদাবাদ সিল্কের উপর করা আছে এটা হচ্ছে 2950 টাকা জি জি ইয়ে দেখ রহে হ্যায় 2950 রুপিস অনলি কাঁথা স্টিচ কি সারি পিওর সিল্ক ऊपर में ये जा रहा है একটা দেখাচ্ছি মুর্শিদাবাদ সিল্কের উপরে কাঁথা স্টিচ ওয়ার্ক করা আছে এটার দাম কিন্তু 2875 টাকা জি জি ये देख रहे हैं 2875 only কাঁথা স্টিচ ওয়ার্ক সারি এই একটা দেখাচ্ছি মুর্শিদাবাদ সিল্কের উপরে কাঁথা স্টিচ ওয়ার্ক করা আছে এটা এরম ধরনের কাজ করা আছে হালকা স্টিচের কাজ করা আছে এটার দাম পড়বে 1350 টাকা 1350 কে 1350 কি है একটা দেখাচ্ছি এটা হচ্ছে 1350 টাকা এই ধরনের ডিজাইন অনেক হবে 1350 কি হ্যায় অল ওভার ওয়ার্ক কালার ভ্যারাইটি 20 কালার अवेलेबल হবে এই এটা বোম্বে থানের উপরে কাজ করা আছে কাঁথা স্টিচ ওয়ার্ক এটা দাম পড়বে 550 550 টাকা এই 550 কি হ্যায় আর এই আপনার বোম্বে সিল্ক হ্যায় না হ্যাঁ হ্যাঁ বোম্বে সিল্কের উপরে কাঁথা স্টিচ ওয়ার্ক করা আছে 550 এই একটা বোম্বে সিল্কের উপরে কাঁথা স্টিচ ওয়ার্ক করা আছে এটার দাম পড়বে 550 550 টাকা 550 কা হ্যায় ইয়া আপ দেখ সকতে হো হোলসেল কাস্টমারদের জন্য এই সব রেট গুলো কিন্তু বলা হচ্ছে হোলসেল কাস্টমাররা অবশ্যই যোগাযোগ করবে ওয়ান পিস টু পিস কিন্তু আমাদের সেলিং হয় না জি আমাদের মিনিমাম পারচেসিং অ্যামাউন্ট হচ্ছে 5000 জি জি এক দো পিস কে লিয়ে প্লিজ কল না করে কিউকি ইয়ে ইয়াহাঁ পর হোলসেল মে হি মিলতা জো মিলতা আর বিয়ে থার জন্য যদি কোনো কাস্টমার আসতে চায় সেই ক্ষেত্রে অবশ্যই আসতে পারে এই হোলসেল রেটই কিন্তু কাস্টমার পাবে আর আমাদের কিন্তু সব কিছু ভ্যারাইটি এক ছাদের নিচে পেয়ে যাবে সমস্ত কিন্তু সেকশন আলাদা হচ্ছে এটাও কিন্তু 550 550 অনলি 550 আজ যারা শান্তিপুর স্টেশনে নেমে আমাকে ফোন করবে গাইড করে দেব কারণ টোটোওয়ালা এখন একটু উল্টো পাল্টা করছে টোটোওয়ালা কিন্তু গাইড উল্টো পাল্টা ভুলভাল জায়গায় নিয়ে চলে যাচ্ছে কমিশনের জন্য আপনারা অবশ্যই ফোন করবেন আমরা গাইড করে দেব জি জি ইয়ে ভি দেখ রহে হ্যায় এক এটা হচ্ছে একদম খাদির উপর পিওর খাদির উপর এটার দাম পড়বে 650 টাকা 650 কে 650 কি অল ওভার আপকা ওয়ার্ক মিলেগা এই একটা হবে পিওর খাদির উপরে এটার দাম পড়বে 750 টাকা 750 কি 750 কি হ্যায় অল ওভার ওয়ার্ক মিল রহা হ্যায় ইয়ে ভি খাদি আইটেম এই একটা হবে পিওর খাদির উপরে পুরো হ্যান্ড কাজ এগুলো কিন্তু এটা হচ্ছে 650 650 অনলি 650 খাদি আইটেম এই একটা হবে খাদির উপরে একদম পিওর খাদির উপরে অল ওভার ওয়ার্ক করেছে উইথ বিপি এটা হচ্ছে 490 490 টাকা জি জি 490 কি হ্যায় 490 কা এই একটা আছে পুরো একদম খাদির উপরে ওয়ার্ক করা অল ওভার ওয়ার্ক উইথ বিপি এটার দাম পড়বে 490 490 টাকা 490 কে 490 কা এই একটা আছে পিওর খাদির উপরে এটার দাম পড়বে 850 টাকা পিওর হ্যান্ড উইভিং পিওর খাদি কে উপর মে আপ দেখ রহে হ্যায় আপকা হ্যান্ড স্টিচ মিল রহা হ্যায় হ্যান্ড ওয়ার্ক মে যা রহা হ্যায় সারি 850 এই একটা দেখাচ্ছি পিওর কটন সিল্কের উপরে কটন বেনারসি এটা হচ্ছে হ্যান্ডলুম বেনারসি বলে এটার দাম হচ্ছে 1050 টাকা 1050 কা হ্যায় আর ইয়ে ওয়ার্ক বেনারসি প্যাটার্ন মে কিয়া গিয়া হ্যায় ফেব্রিক কটন সিল্ক কা হ্যায় একটা হবে কটন সিল্ক এর উপরে হ্যান্ডলুম বেনারসি এটার দাম পড়বে 1350 1350 টাকা জি জি ইয়ে 1350 কা 1350 কি হ্যায় একটা দেখাচ্ছি পিওর খাদির উপরে খাদির উপরে বেনারসি কো ওয়ার্ক করা আছে এটার দাম পড়বে 1050 1050 টাকা জি জি 1050 কে 1050 কি এই একটা পুরো খাদির উপরে ওয়ার্ক করা আছে অল ওভার ওয়ার্ক করা আছে উইথ বিপি এটার দাম পড়বে 1050 1050 1050 এই সব খাদি কি ভ্যারাইটি হ্যাঁ হ্যাঁ এগুলো খাদি ভ্যারাইটি এটার দাম পড়বে 1050 1050 জি জি 1050 1050 একটা দেখাচ্ছি সম্বলপুরীর উপরে একদম সম্বলপুরি হাতে কাজ করা কিন্তু এটা ওয়ার্ক করা আছে এটার দাম পড়বে 750 750 টাকা 750 কে কটন সিল্ক ফেব্রিক উপর মে যা রহা হ্যায় হ্যান্ড ওয়ার্ক
আচ্ছা, এই একটা আছে কটন সিল্কের উপরে, এটা হচ্ছে এটার দাম পড়বে 380 টাকা। 380 কা কটন সিল্ক ফ্যাব্রিক অল ওভার ওয়ার্ক আপকো মিলেগা ব্লাউজ পিস কে সাথ। এই একটা আছে কটন সিল্কের উপরে, এটার দাম পড়বে কিন্তু 380 টাকা। 380 অনলি, 380 কা হ্যায় আর অল ওভার আপকা ইয়ে ওয়ার্ক যায়। আমাদের 300 টাকা থেকেও কিন্তু শুরু আছে কটন সিল্কের অল ওভার কাজের উপরে। এই একটা আছে 350 টাকা, কটন সিল্কের উপরে 350 টাকা। 350 কা হ্যায়, 350 কি হ্যায় ইয়ে। চলিয়ে গা, আর ইয়ে সুন্দর ভ্যারাইটি ফ্যাব্রিক কে যায়। এটা জামদানি পাড় আছে, এটা কটন সিল্কের উপরে আছে, এটার দাম পড়বে 350 টাকা। 350 কা কটন সিল্ক ফ্যাব্রিক উপর মে। আচ্ছা, এই একটা আছে একদম হ্যান্ড উইভিং এর উপরে আছে, এটা এটার দাম পড়বে 550 টাকা। জি জি, 550 কা হ্যায়, ইসমে আপকা সিল্ক কা মাত্রা কম, কটন কা মাত্রা পার্সেন্টেজ জ্যাদা হ্যায়। বহুত হি সুন্দর সাড়ি হ্যায়, হ্যান্ড ওয়ার্ক মে হ্যায় না। হ্যাঁ হ্যাঁ, হ্যান্ড ওয়ার্ক মে। এটা হচ্ছে 550 কা হ্যায়, 550 কা হ্যায়। এই একটা আছে খাদি মিক্স আছে, এটার দাম পড়বে 490। জি জি, ইয়ে স্ল্যাব কটন ইয়া স্ল্যাব খাদি বল সকতে হ্যায়, আর ইসমে ভি হালকা আপকা সিল্ক মিক্স হ্যায়, 10% হোগা। হ্যাঁ, এটা যে 490, 490 কা হ্যায়। যে একটা আছে টিস্যুর উপরে, একদম টিস্যু উপরে হবে এটা, এটার দাম পড়বে 580 টাকা। ইয়ে আপকা টিস্যু কটন কে উপর মে যা রহা হ্যায়, 580 কা হ্যায়। অল ওভার আপকা বুটা মিলেগা, আপ দেখ সকতে হো। কালারস ভ্যারাইটি জো ভি হাম লোগ সাড়ি আপকো দিখায়ে হ্যায়, সব মে 10+ কালারস আপকো মিল জায়েগা ব্লাউজ পিস কে সাথ। জো ভি হাম লোগ সাড়ি দিখানে ওয়ালে হ্যায় ইয়া দিখা চুকে হ্যায়, সব মে ব্লাউজ পিস মিলেগা আপকো 10 কালার কে সাথ। চলিয়ে নেক্সট ভ্যারাইটি কি তরফ বড়তে হ্যায়। হ্যাঁ, একটা খাদির উপরে দেখাচ্ছি। জি জি জি, অল ওভার ওয়ার্ক, এটার দাম হচ্ছে 550 টাকা। 550 কা হ্যায়, খাদি কে উপর মে যা রহা হ্যায়, অল ওভার আপকা ইয়ে ওয়ার্ক জায়েগা। এই একটা দেখাচ্ছি খাদির উপরে, জি একদম প্রিমিয়াম কোয়ালিটি খাদি, এটার দাম পড়বে 750 টাকা। 750 অনলি, 750 ব্লাউজ পিস মিলেগা, কালারস ভ্যারাইটি। এই একটা দেখাচ্ছি কটন সিল্কের উপরে হ্যান্ডলুম বেনারসি, এটার দাম পড়বে 700 টাকা অফার প্রাইস। জি জি, 700 কা হ্যায়, এই আপকা কটন সিল্ক ফ্যাব্রিক উপর মে যা রহা হ্যায়। এই একটা দেখাচ্ছি হ্যান্ডলুম বেনারসি, এটার দাম পড়বে কিন্তু 700 টাকা। 700 অনলি, কটন সিল্ক ফ্যাব্রিক উপর মে যা রহা হ্যায়, অল ওভার আপকা ইয়ে ওয়ার্ক জায়েগা। এই একটা দেখাচ্ছি কটন সিল্কের উপরে, এটার দাম পড়বে 700 টাকা। 700 অনলি, 700 কটন সিল্ক ফ্যাব্রিক আর ইয়ে জারি আর থ্রেড কভার কিয়া গিয়া হ্যায়। এই একটা দেখাচ্ছি পিওর খাদির উপরে, এটার দাম পড়বে 500 টাকা। 500 কা ইকত ওয়ার্ক আপকো বর্ডার কে তরফ মিলেগা, 500 কা, 500 রুপিয়ে কি। চলিয়ে গা, আর ইয়ে সুন্দর ভ্যারাইটি কটনের উপরে, একদম কটন খাদির উপরে, এটা হ্যান্ড উইভিং কাজ, এটার দাম পড়বে 500 টাকা। হ্যান্ড উইভিং কা, হ্যান্ড ওয়ার্ক কে সাথ মিল রহা, 500 অনলি। এই একটা দেখাচ্ছি সেমি মটকার উপরে, এটা হ্যান্ড উইভিং কাজ আছে, এটার দাম পড়বে 750 টাকা। 750, 750 কি হ্যায়। এই একটা দেখাচ্ছি একদম খাদির উপরে হবে এটা, এটার দাম পড়বে 850 টাকা। 850 ইয়ে দেখ রহে হ্যায় আপকা, গোল্ডেন জারি ওয়ার্ক মিলেগা অল ওভার। চলিয়ে গা, আর ইয়ে একটা দেখাচ্ছি ইতকতের উপর হ্যান্ডলুম, এটার দাম পড়বে 550 টাকা। 550 কটন সিল্ক ফ্যাব্রিক উপর মে যা রহা হ্যায়, ইকত ওয়ার্ক কে সাথ ইয়ে আপকো মিলেগা। এই একটা দেখাচ্ছি কটন সিল্কের উপরে ভেলভেট পাড় আছে, এটার দাম পড়বে 480 টাকা। 480, 480 ভেলভেট বর্ডার কে সাথ অল ওভার আপকা দেখ রহে হ্যায়, বুটা মিলেগা। একটা দেখাচ্ছি হ্যান্ডলুমের উপর কটন সিল্কের অল ওভার কাজ, এটার দাম পড়বে 680 টাকা। 680 কা হ্যায়, 680 কা হ্যায়। একটা দেখাচ্ছি খাদির উপরে, এটা বাউল কাজ করা আছে, পুরো অ্যাপ্লিক ওয়ার্ক করা আছে, এটার দাম পড়বে 500 টাকা। 500 অনলি, আপকা খাদি ফ্যাব্রিক হ্যায়, অ্যাপ্লিক ওয়ার্ক কে সাথ আপকো মিল রহা হ্যায়। একটা দেখাচ্ছি স্বস্তিক খাদি, এটার দাম পড়বে 450 টাকা, সব অ্যাপ্লিক ওয়ার্ক করা আছে। 450 অনলি, 450 উইথ অ্যাপ্লিক ওয়ার্ক, পিওর খাদি। একটা দেখাচ্ছি পিওর হ্যান্ডের উপরে আছে, এটা সম্বলপুরি ওয়ার্ক করা আছে, এটার দাম পড়বে 750 টাকা। এ ভি খাদি কে উপর মে যা রহা হ্যায়, আর ওয়ার্ক মিলেগা, কটকি ওয়ার্ক আপকা যা রহা হ্যায়। ক্যা পর প্রাইস বতায়ে এটা? 750, 750। এরি আর একটা কালার অপশন দেখিয়ে দিলাম, ওইটা কতটা বোঝা গেছে জানি না, এটার দাম পড়বে 750। সেম কালার ভ্যারাইটি কা কালার ইয়ে দেখ সকতে, 750। এই একটা দেখাচ্ছি পিওর খাদির উপরে হ্যান্ড উইভিং কাজ করা আছে, এটার দাম পড়বে 850 টাকা। 850 অনলি, 850 কি যা রহি, আপ দেখ সকতে হো, বহুত হি সুন্দর। এই একটা দেখাচ্ছি পিওর খাদির উপরে পুরো একদম হ্যান্ড উইভিং কাজ করা আছে, এটার দাম পড়বে 850 টাকা। 850 অনলি, 850 কি হ্যায়, অল ওভার ওয়ার্ক মিলেগা, হ্যান্ড উইভ হইয়া। এই একটা খাদির উপরে আছে, খাদির উপর ডিজিটাল ওয়ার্ক করা আছে,
একদম ডিজিটাল প্রিন্ট করা আছে, মনে হবে যেন একদম ওয়ার্ক করা আছে। এটার দাম পড়বে 500 500 টাকা। 500 রুপিয়ে কি হে 500? এই একটা দেখাচ্ছি টিস্যুর উপরে একদম টিস্যু রয়েছে, এটার দাম পড়বে 350 টাকা। 350 কা হ্যায় টিস্যু কটন, টিস্যু আর কটন দোনো কা কম্বিনেশন হ্যায় 350 উইথ ব্লাউজ পিস। এই একটা আছে খাদি কটনের উপরে, জি এটার দাম পড়বে কিন্তু 350 টাকা। 350 অনলি, 350 কি এই শাড়ি হে। একটা দেখাচ্ছি ইতকতের উপরে, পিওর খাদির উপরে হবে, এটার দাম পড়বে কিন্তু 650 টাকা। 650 অনলি, 650 ইকত ওয়ার্ক হ্যান্ড ওয়ার্ক কে সাথ। এই একটা দেখাচ্ছি কটন সিল্কের উপরে অল ওভার ওয়ার্ক করা, এটার দাম পড়বে 320 টাকা। 320 320। এই একটা আছে ইতকতের উপরে বক্স ওয়ার্ক করা আছে, এটার দাম পড়বে কিন্তু 650 টাকা কটন সিল্ক অনলি। 650 কটন সিল্ক ফ্যাব্রিক ইকত ওয়ার্ক কে সাথ। একটা আছে পিওর খাদির উপরে আছে একদম প্রিমিয়াম কোয়ালিটির, এটার দাম পড়বে 1050 টাকা পিওর হ্যান্ডল। 50 আর ইয়ে দেখ রে হ্যায় চেকস কে সাথ মে আপকা বুট্টা মিল রে হ্যান্ড ওয়ার্ক কে সাথ। 1050 1050। এই একটা দেখাচ্ছি প্রিমিয়াম কোয়ালিটির খাদির উপরে পুরো হ্যান্ড উইভিং কাজ করা আছে, এটার দাম পড়বে 850 850 টাকা। জি জি, ইয়ে দেখ রে হ্যান্ড বুট্টা মে যা রে হ্যায় আর ইয়ে খাদি কা আইটেম হ্যায় বহুত হি সফট বহুত হি সুন্দর। 850 উইথ ব্লাউজ পিস উইথ কালারস ভ্যারাইটি। চলি এসকে বাদ মে ক্যা শো করনে ওয়ালে, এটা হচ্ছে বিডি মাসরাইজড কটনের উপরে আছে। জি জি, ইয়ে বাংলাদেশি কটন হ্যায়, এটার দাম পড়বে 1150 টাকা। ব্লাউজ পিস হোগা না? হ্যাঁ হ্যাঁ, সব ব্লাউজ পিস। 1150 কা হ্যায় 1150 কা হ্যায় বাংলাদেশি কটন। এই একটা বাংলাদেশি ইয়ে মাসরাইজড কটন আছে, এটার দাম পড়বে 1050 টাকা। 1050 1050 কা 1050 কি পিওর কটন হ্যায় বাংলাদেশি কটন। এই একটা দেখাচ্ছি পিওর মাসরাইজের উপর হ্যান্ড উইভিং, পুরো একদম হ্যান্ড উইভিং অল ওভার ওয়ার্ক আছে। আপকা অল ওভার হ্যান্ড ওয়ার্ক কে সাথ আপকো মিলনে ওয়ালা হ্যায় উইথ ব্লাউজ পিস ওয়ার্ক দেখে ক্যা রেট। 350 টাকা। 3150 রুপিস অনলি। ইয়ে ভি বাংলাদেশি কটন কে উপর মে যা রহা হ্যায় উইথ ব্লাউজ পিস। এই একটা আছে মাসরাইজড কটনের উপর, জি জি, এটার দাম আছে 1150 1150 টাকা। 1150 কে 1150 কি ইয়ে ভি বাংলাদেশি কটন কে উপর মে যা রহা হ্যায় আর ইসমে ব্লাউজ পিস আপ সবি কো মিলেগা। এই একটা দেখাচ্ছি অল ওভার ওয়ার্কের উপরে, এইটা পাড়ের কাছে কটকি ওয়ার্ক করা আছে মাসরাইজ কটনের উপরে, এটাও কিন্তু 1150 1150 টাকা। ইয়ে ভি 1150 বাংলাদেশি কটন হ্যায়। এটা একটা গাদোয়ালের উপরে দেখাচ্ছি, বাংলাদেশি গাদোয়াল একদম লেটেস্ট, এটার দামও কিন্তু 1150 1150 টাকা। বাংলাদেশি গাদোয়াল হ্যায় গাদোয়াল কটন বহুত হি সুন্দর। ক্যা রেট বতায়? 1150 1150 অনলি। হ্যাঁ, এই একটা দেখাচ্ছি বাংলাদেশি গাদোয়াল, এটাও কিন্তু 1150। জি জি, বডি প্লেন হোগা আর বর্ডার কে তরফ মে ওয়ার্ক মিলেগা, একদম আনকমন এক্সক্লুসিভ আর পল্লু মে ওয়ার্ক মিলেগা। 1150 1150 ব্লাউজ পিস কে সাথ। আর জো ভি হাম লোগ সাড়ি আবি দিখায়ে কালারস কিতনা আ জায়েগা? সব 10 কালার अवेलेबल, 10 কালারস জো ভি হাম লোগ সাড়ি আপকো শো করতে হবে। এই একটা দেখাচ্ছি একদম বাংলাদেশি অর্গানজা, জি জি, ইয়ে বাংলাদেশি অর্গানজা। হ্যাঁ হ্যাঁ, 1050 কা। 1050 কা হ্যায়, জি। এইবার দেখাচ্ছি কিছু এক্সক্লুসিভ মসলিন, যেটা একদম পিওর মসলিনের উপর হ্যান্ড উইভিং কাজ। এগুলো তৈরি করতে কিন্তু ছ থেকে সাত মাস টাইম লাগে। জি জি, পিওর মসলিন, মসলিন বাই মসলিন আর হ্যান্ড ওয়ার্ক কে হ্যান্ড উইভিং। আমাদের মসলিন চালু হচ্ছে 1550 থেকে, 1550 থেকে শুরু হচ্ছে। 1550 থেকে একদম হ্যান্ড উইভিং মসলিন চালু। ইসকা প্রাইস কি হ্যায়? এটা 4000 থেকে 6000 এর মধ্যে। ইয়ে দেখ রহে হ্যায় 4000 টু 6000 কে বিচ মে হাম লোগ শো অফ করেঙ্গে। ইয়ে দেখ সকতে হো, ইয়ে উইদাউট বিপি হোগা। এই একটা দেখাচ্ছি পিওর হ্যান্ড উইভিং, এরকম অল ওভার কাজ হবে, অল ওভার অল ওভার ইয়ে ওয়ার্ক জায়গা। এগুলো রেট আমি বলছি না, এগুলো শপে এলেই কাস্টমার কিন্তু রেট জানতে পারবে। 4000 সে 6000 কে বিচ মে ইসকা প্রাইস জায়গা আর হ্যান্ড ওভার কে সাথ মিল রহি হ্যায়। এগুলো রেট আমি বলছি না, এগুলো কাস্টমার শপে এলে এগুলো রেট আমি বলে দেব। ইয়ে ট্রান্সপারেন্সি ইসকা দেখ, এগুলো স্ক্রিনশট মেনে নেন তাহলে WhatsApp ও কিন্তু রেট কিন্তু জানতে পারবে। পিওর আইটেম ইয়ে সব, এগুলো হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির হবে। এগুলো রেট কিন্তু কাস্টমারকে WhatsApp-এ জানতে হবে। 4000 টু 6000 কে বিচ মে ইয়ে সব মসলিন শাড়িও কা প্রাইস হে। ইয়ে সব সারা বেঙ্গল আইটেম হে ফ্রেন্ডস, বাঙ্গাল কা ইয়ে সব প্রোডাক্ট একদম শান্তিপুর কা নিজস্ব ম্যানুফ্যাকচারের আইটেম আমাদের। এইসব কিন্তু এসব আইটেমগুলো রেট জানতে গেলে আপনারা WhatsApp করেন, স্ক্রিনশট মেরে রেট কিন্তু বলে দেওয়া হবে। জি জি, ইয়ে দেখ রহে হ্যায় মসলিন কে ট্রান্সপারেন্সি মে দিখানা চাহুঙ্গা আপ সবিকো, দেখ সকতে হো। চলো, একদম পিওর মসলিন মসলিন, দেখ রহে হো মসলিন বাই মসলিন, তানা বানা দোনো মসলিন কা হ্যায়
और ये जो वर्क आप देख पा रहे हो ये आपका हैंड वर्क में जा रहा हूँ। ये एक मसलिन एर उपर देखाच्छी जी, ये भी देख रहे हैं, ये आपका सब सेमी मसलिन है ना, लो रेंज का। हाँ, लो रेंज का मसलिन है, लो रेंज का मसलिन जा रहा है 1450 टका, ये 1450 के, ये सेमी मसलिन आप इसको बोल सकते हो, सेमी मसलिन। ये एक देखाच्छी, ऐ जे মসলিন এর উপরে এটাও কিন্তু 1450 1450 only এটা হচ্ছে মসলিন, এটা হচ্ছে মসলিন বেনারসি, ये देख रहे हैं मसलिन बनारसी, एटा होच्छे 1950 टका जी, ये भी सेमी में है, ये सब प्योर का आइटम नहीं है, सेमी मसलिन 1950। ये एकटा मसलिनेर उपर हबे, एटार दाम पड़बे 3650 टका जी जी, ये देख रहे हैं मसलिन है, कितना सुंदर साड़ी है, ये आपका प्राइस है 3650 रुपीज ओनली, बहुत सुंदर। ये एकटा मसलिनेर उपर देखाच्छि, एटार दाम पड़बे 2650 टका, ये देख रहे हैं 2650 रुपीज ओनली, 2650 का, ये सब विदाउट बीपी है। ये एक मसलिन ऊपर देखा ची, ये दाम पड़ बे 2250 टका, 2250 रुपीस ओनली, 2250। ये एक मसलिन ऊपर देखा ची, ये दाम पड़ बे 2950 टका जी जी, 2950 रुपीस ओनली, वर्क देखे, ट्रांसपेरेंसी इसका देखे। ये एक मसलिन ऊपर देखा ची, टिशू मसलिन, ये देख रहे हैं टिशू मसलिन, ये सब फैंसी आइटम है, आपका वेडिंग में या पार्टी वेयर के लिए बहुत ही मस्त आइटम है ये, क्या प्राइस बताएं? एटा होच्छे 3250 टका, 3250 रुपीज ओनली। जे एकटा मसलिनेर उपर देखाच्छि, प्योर हैंड वीविंग वर्क हबे, एटार दाम पड़बे 4200 टका, 4200 का ही है, 4200 की, और इसमें आपको कलर्स वैरायटी मिलेगा, ये भी आपका प्योर का आइटम है, प्योर बाय प्योर का आइटम है, हैंड वर्क के साथ आपको मिल रहा है 4200 ओनली। ये एक देखाची प्योर मटकार उपरे, एकदम प्योर मटका, प्रीमियम क्वालिटी प्योर मटका है बेटा, क्या रेट होगा? एटार दाम पड़े 6500 टाका, 6500 होगा, ये आप देख सकते हो प्योर मटका के ऊपर में जा रहा है, इसमें क्या सिल्क मार्क आप देंगे या हैंडलूम मार्क? एटा सिल्क मार्क, ये सिल्क मार्क के साथ आपको मिलेगा 6500। चलिए नेक्स्ट वैरायटी, ए एकटा দেখাচ্ছি খাদির উপরে, এটা খুব লো প্রাইজের আছে, এটার দাম পড়বে 850 টাকা, 850 only, ये सब देख रहे हैं कॉटन खादी का वैरायटी है, এটার দাম পড়বে কিন্তু 850 টাকা, 850 only, 850। এটা দেখাচ্ছি 950 টাকা, ये भी ये सब देख रहे हैं खादी वैरायटी है, बहुत ही सुंदर कॉपर जरी वर्क। चलिए एक और ये सुंदर वैरायटी, कौन सा फैब्रिक है? এটা লিনেনের উপর হবে जी, লিনেন की वैरायटी है, क्या रेट है? এটা 1200 টাকা, 1200। ये एक देखाची मसराइजर उपर हबे, एटार दाम पड़बे 1200 टाका जी, 1200 ओनली। ये एक নীলেনের উপর হবে, এটার দাম পড়বে 1450 টাকা, 1450। ये देख रहे हैं फ्लावर वर्क आपको मिलेगा जवा फूल का। ये एक নীলেনের উপর হবে, এটার দাম পড়বে কিন্তু 1450 টাকা। ये आपका 1450 का লিনেন की एक और ये वैरायटी 1450। একটা মসলিনের উপর হবে, এটার দাম পড়বে 4500 টাকা, 4500 ओनली। ये देख रहे हैं आपको वर्क मिलेगा, सिल्वर जरी और थ्रेड वर्क दोनों को मिलाकर बनाया गया है, ऑल ओवर वर्क 4500। ये একটা মসলিনের উপর হবে, এটার দাম পড়বে 1750 টাকা, ये 1750 का जा रहा है, ऑल ओवर वर्क आपको मिलेगा, आप देख सकते हो बहुत ही खूबसूरत साड़ी है, बहुत ही सुंदर। ये একটা মসলিনের উপরে হবে, এটার দাম পড়বে 3250 টাকা জি জি, ये देख रहे हैं 3250 का है, 2000 माफ कीजिएगा 3250 रुपीज ओनली। ये একটা টিসু মসলিন হবে, এটার দাম পড়বে কিন্তু 3200 টাকা জি, सेम रेट का है, 3250 रुपीज ओनली। ये একটা নীলেনের উপর হবে, এটার দাম পড়বে 1450 টাকা, জামদানি ওয়ার্ক করা আছে জি, ये देख रहे हैं লিনেন की वैरायटी है, 1450 का 1450 की है। ये একটা নীলেনের উপর হবে, এটার দাম পড়বে 1420 টাকা जी जी, ये आपका देख रहे हैं 1420 का है, लिनेन की वैरायटी। ये एक ता हबे, एटा दाम पड़बे किंतु 1450 टका, নীলেনের উপর हबे, ये भी लिनेन 1450 की है, 1450 ओनली। ये एक ता নীলেনের উপর हबे, एटा दाम पड़बे 1400 टका, 1400 ओनली, 1400 की है। ये एक ता মসলিনের উপর हबे, एटा दाम पड़बे 3250 टका जी, ये देख रहे हैं মসলিন की वैरायटी, ऑल ओवर वर्क आपको मिलेगा 3250 रुपीज ओनली। ये एक মসলিনের উপর হবে, এটার দাম পড়বে 5500 টাকা জি, 5500 का है, ये भी आपका प्योर মসলিন है, ऑल ओवर वर्क के साथ।
এই একটা হবে পিওর মসলিনের উপরে এটার দাম পড়বে 4200 টাকা 4200 কা হ্যায় ইয়ে ভি দেখ রহে হ্যায় পিওর মসলিন হ্যায় এই একটা পিওর মসলিনের উপর হবে এটার দাম পড়বে 5500 টাকা 5500 ইয়ে ভি দেখ রহে হ্যায় আপকা পিওর মসলিন কে উপর মে যা রহা হ্যায় হ্যান্ড ওয়ার্ক কে সাথ এই একটা নীলেনের উপর হবে এটার দাম পড়বে কিন্তু 1450 টাকা ইয়ে দেখ রহে হ্যায় 1450 কা হ্যায় 1450 কি হ্যায় লিনেন গিভরাইট এই একটা হবে মার্সারাইজড কটনের উপর এটার দাম পড়বে কিন্তু 1450 টাকা ইয়া আপকা মার্সারাইজড কটন 1450 কা এই একটা মার্সারাইজড কটনের উপর হবে এটাও কিন্তু 1450 টাকার উপর হবে 1450 কি হ্যায় মার্সারাইজড কটন এই একটা মার্সারাইজড কটন হবে এটার দাম পড়বে কিন্তু 1450 টাকা 1450 অনলি 1450 এই একটা মার্সারাইজড কটনের উপর হবে এটার দাম পড়বে কিন্তু 1450 টাকা সেম রেট কি হ্যায় মার্সারাইজড কটন ফেব্রিক এই একটা মার্সারাইজড কটন হবে এটার দাম পড়বে কিন্তু 1450 টাকা জি জি অল ওভার ওয়ার্ক আপকো মিলেগা মিনাকারি ওয়ার্ক আপকো যা রহা হ্যায় শাড়ি কে উপর মে 1450 কি হ্যায় 1450 কা হ্যায় আর জো ভি হাম লোগ শাড়ি আপকো দিখায়ে হ্যায় সফট কিয়ে হ্যায় সব মে আপকো 10 প্লাস কালারস ভ্যারাইটি আপকো মিল জায়েগি ও পিওর কা আইটেম হো ইয়া নরমাল আইটেম হো সব মে 10 কালার আপকো মিলেগা ব্লাউজ পিস কে সাথ तो फ्रेंड्स आप लोगों ने देखा इनके पास में वैरायटी की कोई कमी नहीं है। जैसा कि हम लोग शुरुआत में ही आप सभी को पूरा इनका काउंटर हम लोग फोकस किए हैं, आप सभी को दिखाएं कि इनके पास में क्या क्या वैरायटी आपको मिलती है। ज़्यादा जानकारी के लिए ऑन स्क्रीन इनका नंबर दिया गया है, इस नंबर पर कॉन्टैक्ट कर सकते हैं। इससे ज़्यादा वैरायटी देखने के लिए आप वीडियो कॉलिंग या व्हाट्सएप के थ्रू भी देख सकते हैं। अगर कोई यहाँ पर विजिट करना चाहता है तो आए, कोई प्रॉब्लम की बात नहीं है। अगर आप यहाँ पर आते हैं तो आप अपने आँखों से सारा वैरायटी देख सकते हैं। तो चलिए फ्रेंड्स, इसी के साथ हम लोग अपने वीडियो को यहीं पे समाप्त करते हैं। अगले वीडियो में फिर से आप सभी से मुलाकात होगी। तब तक के लिए थैंक यू, धन्यवाद, नमस्कार, थैंक यू, थैंक यू, हाँ, थैंक यू।